ধীর গতিতে নামছে বন্যার পানি, এতে সহজেই কমছে না মানুষের দুর্ভোগ। নেত্রকোনায় কংস, সোমেশ্বরী, ধনু সহ সবকটি নদ নদীর পানি কিছুটা কমেছে, তবে উবদাখালী নদীর পানি এখনো বিপদসীমার উপরে। ৫ উপজেলায় দুর্গত ২৭টি ইউনিয়ন, ক্ষতিগ্রস্ত ১.৫ লক্ষাধিক মানুষ, ভেসে গেছে শতাধিক পুকুরের মাছ। এদিকে সকালে কলমাকান্দায় নৌকা ডুবে এক শিশু সহ ২ জনের মৃত্যু হয়েছে। উন্নতি হয়েছে ময়মনসিংহের বন্যা পরিস্থিতি। তবে খাদ্য ও সুপেয় পানির সংকট কাটেনি। শুকনো খাবার খেয়ে দিন পার করছেন অনেকে। গোখাদ্য সংকটে গবাদি পশু নিয়েও বিপাকে পড়েছেন বানভাসীরা। বন্যায় তলিয়ে গেছে ৩ উপজেলার প্রায় ২৫,০০০ হেক্টর ফসলি জমি। শেরপুরেও বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। পানি সরে যাওয়ায় বাসা বাড়িতে ফিরতে শুরু করেছে মানুষ, তবে বিধ্বস্ত ঘর বসবাসের উপযোগী নেই। মাথা গোঁজার ঠাঁই হারিয়ে খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছে অনেকে।